এতটা সুন্দর একটা ড্রেস আমার মনে হয় না আপনাদেরকে কেউ আগে কখনো দেখিয়েছে। এই যে দেখেন 4টা কালার দেখাবো আমি আপনাদেরকে আজকে। প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর, মানে ড্রেসগুলো আপনারা একটাও ফেলতে পারবেন না, এতটা সুন্দর কিছু কালেকশন আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য। অরিজিনাল চিকেন কারি ড্রেস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের সকলের পছন্দের চিকেন কারি বোর্ডিং 3 পিসের অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসের সুন্দর একটা কালেকশন নিয়ে। এই ড্রেসটার মধ্যে কিন্তু জামার লোয়ার পোর্শন এবং ব্যাক পার্ট হাতা সহকারে প্রত্যেকটা জায়গায় এরকম বোর্ডিংয়ে একটা কাজ করা থাকবে। এই ড্রেসটা কিন্তু 100% কটন ফেব্রিকের উপরে, আর পুরোটা ড্রেসের উপরে কিন্তু চিকেনের সুন্দর একটা ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে নেকের পোর্শনটা। দেখেন কতটা আপডেট একটা ড্রেসের কালেকশন, অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসের সুন্দর একটা কালেকশন। এই যে এটা কিন্তু হচ্ছে 2টা হাতার কাপড়, উপরে এই যে মাঝখানে যে একটা শেড করা আছে, উপরে নিচে 2টা হাতা হবে, আর নিচেও কিন্তু বোর্ডিংয়ের কাজ করা আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টের যে প্যাটার্নটা, সেটা কিন্তু হচ্ছে এইটা। অনেক সুন্দর একটা ড্রেস। এই বোর্ডিংয়ের ড্রেসটা কিন্তু এই ঈদের মধ্যে খুবই চলতেছে, আর আমরা কিন্তু দেরি না করে সেই জন্য আপনাদের জন্য কালেকশন করে নিয়ে চলে আসলাম। প্রত্যেকটা ড্রেস হবে একেবারে মানসম্মত ভালো মানের ড্রেসের কালেকশন। পুরোটা ড্রেসের মধ্যে কিন্তু চিকেন কারি ওয়ার্ক করা থাকবে, আর ড্রেসগুলো হবে কিন্তু 100% কটন ফেব্রিক। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। দেখেন সালোয়ার কাপড় পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে, যে কোনো প্যাটার্নে মানুষের যাতে করে হয়ে যায় সেরকম সালোয়ার কাপড়। আর এই যে ওড়নাটা দেখেন, পুরাটা ওড়নার মধ্যে ওভারঅল একটা চিকেন কারি ওয়ার্ক করা আছে। আর ওড়নাটার সাইডে দেখেন এই যে বোর্ডিংয়ের যে কাজটা এত সুন্দর, এতটা নিখুঁতভাবে করা হয়েছে, যেটা কিনা আপনারা বাস্তবে দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কতটা ভালো মানের একটা ড্রেসের কালেকশন আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। মাত্র কত টাকায়? 2000 টাকায়। আর আপনারা যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন, সেক্ষেত্রে তাদের জন্য আমি এই ড্রেসের প্রাইসটা রাখবো মাত্র 1950 টাকা, 1950 টাকা। এই যে ওড়নাটা দেখেন কতটা সুন্দরভাবে একটা ওয়ার্ক করা হয়েছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসের সুন্দর একটা কালেকশন। এরপরে যে কালারটা দেখাবো, এই যে লেমন কালারের মধ্যে দেখেন চিকেন কারি ওয়ার্কটা একেবারে এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। তো এই ড্রেসগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে এই ড্রেসগুলো আপনারা কালেক্ট করে নিতে পারবেন। একেবারে আনকমন একটা ড্রেসের কালেকশন, ইউনিক ডিফারেন্ট লুকের একটা ড্রেস আজকে নিয়ে আসলাম। এই যে এটা কিন্তু ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট এবং স্লিভসের অংশে প্রত্যেকটা জায়গায় কিন্তু চিকেন কারি ওয়ার্ক থাকবে, এবং সাথে থাকছে কিন্তু বোর্ডিংয়ের ওয়ার্ক। এই যে 2টা হাতার কাপড় সম্পূর্ণ ফুল হাতা হবে, যে কোনো গ্রোথের মানুষই হোক না কেন, যত মোটা মানুষই হোক না কেন, এই ড্রেসগুলো সুন্দরভাবে তৈরি করে ফেলতে পারবেন। আর বোর্ডিংয়ের কাজটা এতটাই ইউনিক যে আপনারা কিন্তু এই ড্রেসটা নর্মালি অন্য কোথাও সহজে দেখতে পারবেন না। এই ড্রেসটা কিন্তু তানভীর 3 পিস কালেকশন আপনাদেরকে আজকে প্রোভাইড করছে মাত্র 1950 টাকায়। সেক্ষেত্রে হতে হবে কিন্তু আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার। এই যে ওড়নাটা দেখেন, একেবারে ইউনিক এবং ক্লাসিক্যাল একটা ওড়না থাকছে কিন্তু এই ড্রেসটার মধ্যে। ওড়নাটা দেখেন, ওড়নাটাই আপনাদের সকলের নজর কাড়বে আজকের যে ড্রেসটা আপনাদের জন্য নিয়ে আসলাম। আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো মানের কিছু ড্রেস প্রোভাইড করার জন্য। তো আজকেও কিন্তু আমি এই ড্রেসটা আপনাদের জন্য নিয়ে আসলাম, একেবারে আনকমন একটা ড্রেসের কালেকশন। তো আজকে ভিডিও মেক করার জন্য কিন্তু আমাদেরকে যে সহায়তা করছে শাহিন ভাই, ঠিক আছে। তো আপনাদেরকে এই ড্রেসগুলো আজকে খুলে দেখাচ্ছে এই যে আমাদের শাহিন ভাইয়া। তো আপনারা কিন্তু শাহিন ভাইয়ার এই কষ্ট করে যেহেতু ড্রেসগুলো দেখাইছে, তো তার জন্য কিন্তু অবশ্যই কমেন্টে কিছু বলে দিয়েন যে আপনাদের ড্রেসগুলো দেখানোর কোয়ালিটি কেমন ছিল। এটা হচ্ছে কিন্তু 3য় নাম্বার যে ড্রেসটা, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে আরও সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু একেবারে মানে এতটাই ডিফারেন্ট যে আপনারা বাস্তবে না দেখলে এই ড্রেসগুলোর মানে বিশেষত্ব সম্পর্কে বুঝতে পারবেন না। এটা হচ্ছে 100% কটন ফেব্রিকের একটা ড্রেস। এই যে দেখেন বোর্ডিংয়ের ওয়ার্কগুলো এবং চিকেন কারি ওয়ার্কটা মানে দেখলেই মন ভরে যায়, এমন একটা ড্রেসের কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। সাইডে কিন্তু হাতার কাপড়টা থাকছে, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এই ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এই ওড়নাটা অনেক সুন্দর, একেবারে আনকমন একটা ড্রেসের কালেকশন, খুবই সুন্দর একটা ড্রেস। ওড়নাটা দেখেন, আপনাদের চোখ ধাঁধিয়ে যাবে আজকের এই ড্রেসটা দেখলে। একেবারে প্রিমিয়াম কটনের একটা ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস। এই যে দেখেন ওয়ার্কগুলো আপনারা এতটাই নিখুঁতভাবে করা হয়েছে, নিট অ্যান্ড ক্লিন একটা ড্রেসের কালেকশন, খুবই সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু আপনারা ঈদের জন্য নিতে পারেন। এই ড্রেসগুলো আপনারা অন্য অন্য শোরুম থেকে কিনতে গেলে কিন্তু আপনাদের প্রাইসটা পড়বে মিনিমাম 2500 থেকে 2700 টাকা। তো আমরা যেহেতু একটা হোলসেল শপ, সেহেতু কিন্তু আমরা আপনাদেরকে একটা চ্যালেঞ্জিং প্রাইসে এই ড্রেসগুলো প্রোভাইড করছি। এই যে দেখেন এটা হচ্ছে সর্বশেষ যে ড্রেসটা, এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেসের কালেকশন। এটা কিন্তু থাকছে মানে ঘিয়া কালারের মধ্যে চিকেন কারি ওয়ার্ক প্লাস একটা ডিজিটাল প্রিন্ট করা আছে ড্রেসটার মধ্যে। নিচে তো বোর্ডিংয়ের কাজটা থাকছেই। চিকেন কারি ওয়ার্কটা যারা চিকেনের ড্রেস খুঁজেন, অনেকে কিন্তু বলছেন ভাই কটন ফেব্রিকের ওপরে চিকেনের বোর্ডিংয়ের ড্রেস আনেন, তো তাদের উদ্দেশ্যে কিন্তু আজকে এই ড্রেসটা আমি এই যে হাতার কাপড়টা 2টা আর নিচের এটা ওয়ার্ক থাকছে,
অনেক সুন্দর, মানে এক কথায় কি বলবো, অনেক সুন্দর একটা ড্রেস, অতুলনীয় একটা ড্রেসের কালেকশন। এই যে এটা সালোয়ার কাপড়টা, তো এটা সালোয়ার কাপড়টা আর ওনাটা দেখাতে দেখাতে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 1950 টাকায়। দেখেন ওড়নাটা তো থাকছে একেবারে অনেক সুন্দর একটা ওড়না, একেবারে এতটা মার্ভেলাস একটা ড্রেসের কালেকশন। এই যে ওড়নার প্যানেলটা দেখেন, সুন্দরভাবে প্যানেলটা কিন্তু বোর্ডিং দুই পাশেই করা আছে। তো আপনাদের কাছে ড্রেসগুলো কেমন লাগে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর ড্রেসগুলো ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এই যে দেখেন ওয়ার্কগুলো এত সুন্দর, মানে অসাধারণ। তো ভিউয়ার্স, আমাদের শোরুমটা কিন্তু ঢাকার সাভারে অবস্থিত। আপনারা যদি আসতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে এসে ভিজিট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন।